বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম এলইডি টিভির প্যানেলের উপর একের পর এক বিভিন্ন টিউটোরিয়াল করব। তো আপনারা আমার সেই ভিডিওতে বেশি রেসপন্স না করাতে আমি এতদিন ভিডিও তৈরি করতে পারিনি এবং ভিডিও দেইনি। তো আপনারা যদি চান তাহলে আমি আপনাদের জন্য এলইডি টিভির প্যানেলের উপর ধারাবাহিকভাবে ভিডিও আনবো এবং আপনারা যেইভাবে কাজটি শিখতে সুবিধা হবে ঠিক সেইভাবে আপনাদেরকে শেখানোর জন্য আমি প্রয়োজনে আপনাদের জন্য একটি নতুন টিচার নিয়োগ করব। তো আমি আজকে যেই ভিডিওটি দিতে যাচ্ছি আপনারা দেখবেন, ভিডিওটি দেখে অবশ্যই মন্তব্য করবেন। আপনারা যদি কাজ শিখতে চান তাহলে বললে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে সম্পূর্ণ সাপোর্ট করব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লাসগুলো করাবো। তো কথা না বলে আমরা ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি, আপনারা দেখুন। আমার সামনে রয়েছে একটা 24 ইঞ্চি এলইডি টিভি প্যানেল হলো একটা ডিসপ্লে। তো এই ডিসপ্লেটার সমস্যাটা হলো যে এই ডিসপ্লেটার ছবি আসতেছে না, গ্রাফিক্স নাই, শুধু একটু রাস্টার দেখাচ্ছে। এই যে নিচে দেখতে পারতেছেন একটু জিজির অপশন হালকা একটু জায়গার মধ্যে আসতেছে। তো এইটার কোথায় কি সমস্যা আমি দেখব। এটা দেখার পরে এটার আমি টিকনের ভোল্টেজগুলো আমার ভাবতে হবে, যেমন বিজিএস, বিজিএল, বিকম, এবিডিডি, সিকেবি, ওডিডি, এসটিবি, সিপিবি, আদার্স অনেক ভোল্টেজ থেকে থাকে একটা প্যানেলে। যে প্যানেলের যে সিস্টেম এরকম। তো আমি প্যানেলগুলোর ভোল্টেজগুলো মাপবো। তো দেখতে পারতেছেন যে এটার সমস্যাটা কি, কিছুই কিন্তু আসতেছে না। তো আমি এবার এটার কাজ করব। এটার কাজের জন্য আমি সাইড কপে ভোল্টেজটা মাপ দিতেছি। মাপ দেওয়ার পরে আমি সাইড কপে বিজিএস 27 ভোল্টটা মিসিং পাইছি। তো মিসিং পাওয়ার পরে আমি কি করলাম, এখানে একটা ওয়্যার নিলাম, চিকন একটা তার নিয়ে আমি সাইড কপ থেকে আমি বিজিএস যে অপশনটা রয়েছে ওখান থেকে আমি বিজিএস কানেকশনটা করে দিলাম। করে দেওয়ার পরে এখানে টিকনে বিজিএস ভোল্টেজটা স্ট্যান্ড বাই থাকার কারণে আমি বিজিএস ভোল্টেজটা সরাসরি ওখানে সাইড কপে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার কি হইলো, আমার প্যানেলটা একদম রানি হয়ে গেল। এই যে দেখতে পারতেছেন যে প্যানেলটা কিন্তু আমি কাজ করতেছি, এই যে জ্বালাই দেওয়ার সাথে সাথে কিন্তু প্যানেলটা আমার রানিং হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে কিন্তু ঝিরঝির করতেছে এবং আসছে, প্যানেলটা কিন্তু একদম চালু। এরকম হাজারো টিভি আছে। এই প্যানেলগুলো ফেলে দেওয়ার বা এই টিভিগুলো বাসায় ফেলে রাখার কোনো সিস্টেম নাই। যদি আপনার রিপেয়ার করা লাগে তাহলে আপনি আপনার যে প্যানেলটা আছে অরিজিনাল প্যানেলটাই আমার কাছ থেকে রিপেয়ার করে নিতে পারবেন। মানে আপনার এলইডি টিভির যে ডিসপ্লেটা রয়েছে ওটা আপনি অরিজিনালটাই ঠিক করে নিতে পারবেন আমার কাছ থেকে। তো আমার দোকান হলো হারতাবাজার দক্ষিণ পাড় মসজিদ মার্কেট, মায়ের আশীর্বাদ ইলেকট্রনিক্স। তো আমি এবার টিভিটা ফিটিং করে নিব। তো ফিটিং করে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে ছবিটা কেমনভাবে আসতেছে, যে গ্রাফিক্সটা আসছে কিনা, লেখাটা আসতেছে কিনা। তো একটু আমার সাথেই থাকুন, তাহলে আপনারা দেখতে পারবেন। তো আমি টিভিটা এবার আটকে নিতেছি, স্ক্রুগুলো দিতেছি। তো খুব সুন্দরভাবে আমি আশা করি আমার কাজটা সম্পূর্ণ হয়েছে। এই যে দেখতে পারতেছেন, হ্যাঁ সাকসেসফুল। কাজটা খুব সুন্দরভাবে যেমন আগে ছিল ঠিক তেমনিভাবেই কিন্তু আসতেছে। এই যে দেখতে পারতেছেন। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।